হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তো? তাহলে এই অ্যাপটি অবশ্যই আপনার ফোনে ইনস্টল করে নিন। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে যেই অ্যাপটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই অ্যাপ্লিকেশনটির লুকস যদি একবার আপনি দেখেন তাহলে আপনি সত্যি এটা বলতে বাধ্য হবেন আমি এতদিন যাবত কেন আমার ফোনে এই অ্যাপটিকে ইনস্টল করিনি। এবং বন্ধুরা, আপনি এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করার পর আপনার ফ্রেন্ডের সাথে যদি শেয়ার করেন তাহলে কিন্তু তারাও এই অ্যাপটি দেখবে এবং দেখার পর কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে এই অ্যাপটি আপনার ফোন থেকে নিতে চাইবে। কি এমন অ্যাপ্লিকেশন যে বন্ধুরা দেখার পর আপনার হাতে পায়ে ধরে নিতে চাইবে? তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই চমৎকার অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনি আপনার ফোনে ইনস্টল করবেন এবং ইনস্টল করে কিভাবে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। তো প্রথমত আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনাদের একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। আপনারা জাস্ট ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করে উপরে টিকমার্ক দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে নেবেন। তারপর আপনি এখানে এরকম ইন্টারফেসটি দেখতে পারবেন। এখানে আপনি কয়েকটা অপশন পেয়ে যাবেন, লাভ ভিডিও রিংটং এবং লাভ কলার স্ক্রিন। আপনারা সিম্পলি কি করবেন, এই লাভ কলার স্ক্রিন এটার উপর ক্লিক করে নেবেন। এটার উপর ক্লিক করলে এখান থেকে জাস্ট সেট অ্যাজ ডিফল্ট অ্যাপ এরকম একটি অপশন চলে আসবে। আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দুইটি অপশন পেয়ে যাবেন। আপনি এখানে ফুল স্ক্রিন লাভ ভিডিও রিংটং এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে পেয়ে যাবেন সেট অ্যাজ ডিফল্ট, আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এই অ্যালাও অপশনের উপর ক্লিক করে নেবেন। অ্যালাও অপশনে যখনই ক্লিক করবেন এখানে 4টি অপশন আসবে এবং একটি ক্রস দেখাবে। আপনারা এই ক্রসের উপর ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে পেয়ে যাবেন অলওয়েজ অ্যালাও অপশন, আপনি এটার উপর সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর একবার ফাইনালি আপনি এখান থেকে লাভ কলার স্ক্রিন এটার উপর সিলেক্ট করে নেবেন। এটার উপর যখনই সিলেক্ট করবেন এখানে অ্যালাও অপশন চাইবে, আপনারা অবশ্যই অ্যালাওতে ক্লিক করে নেবেন। তারপর আপনি এখান থেকে এরকম ইন্টারফেসটি দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু অসংখ্য প্রিভিউ দেওয়া আছে। এখান থেকে অসংখ্য অলপেপার আপনি দেখতে পারবেন। মূলত আপনি এটা বলতে পারেন যে এটা একটি অলপেপার অ্যাপ্লিকেশন না, এই অ্যাপ্লিকেশনের গোপন কাজ কি আপনি কিন্তু এক্ষুনি জানতে পারবেন। দেখুন এখানে অসংখ্য কিন্তু এখানে অলপেপার দেওয়া আছে। আপনি সিম্পলি কি করবেন, যে কোনো একটি অলপেপারকে সিলেক্ট করবেন। দেখুন আমি এখান থেকে যে কোনো একটি অলপেপারকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন কিন্তু আপনি এখান থেকে জাস্ট এরকম ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন। দেখুন আমার ফোনের স্ক্রিনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি রিসিভ বাটন দেওয়া আছে এবং এখানে একটি গ্রিন বাটন অর্থাৎ এখানে ডিসলাইন বাটনও কিন্তু দেওয়া আছে। তো এটা কি করে, এটা জাস্ট আপনি যখন আপনার ফোন থেকে ইনস্টল করে সেট করবেন আপনাকে যেই কল করবে, দেখুন এখানে আনিয়া নামের একটি মেয়ে আমাকে কল করেছে এবং এখান থেকে কিন্তু আমার ফোনে এরকম ইন্টারফেসটি দেখাচ্ছে। অর্থাৎ আপনাকে যেই কল করুক না কেন আপনাদের ফোনে যে আগে ডিফল্ট কলার স্ক্রিনটি আসতো সেটা আর আসবে না, এখন কিন্তু আপনাদের ফোনে এই স্ক্রিনটি চলে আসবে এবং আপনাদের ফোনে যেই তাকাবে সেই কিন্তু বলতে বাধ্য হবে এরকম কলার স্ক্রিন আপনি কিভাবে আপনার ফোনে সেট করলেন। তাই নয় বন্ধুরা, আপনি যদি চান আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষের ছবিকেও সেট করতে পারবেন এবং প্রিয় মানুষের ছবিকে সেট করার পর যেই আপনাকে কল করবে আপনার প্রিয় মানুষের ছবি কিন্তু আপনার কলার স্ক্রিনে ভেসে উঠবে। দেখুন আমি একটু আপনাদের দেখাচ্ছি, যে কোনো একটি রিংটংকে জাস্ট আপনি সিলেক্ট করবেন। ধরুন আমি এটাকে সিলেক্ট করলাম। তো এটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন আপনি এখানে দেখুন একটি সুন্দর রিংটং কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডে এখানে বাজছে এবং আপনার যে প্রিয় মানুষটি আছে তার ছবিটাও কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডে সেট হচ্ছে। এখন কথা হচ্ছে কিভাবে এর ব্যাকগ্রাউন্ডে আপনি আপনার নিজের ছবিকে সিলেক্ট করবেন। নিজের ছবিকে সিলেক্ট করার জন্য এখানে দেখতে পারবেন চুজ এ ফটো, আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্রিয় মানুষের ছবিটিকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে জাস্ট আমার প্রিয় মানুষের ছবিটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে কিছু এডিটিং অপশন পেয়ে যাবেন, এটাকে চাইলে আপনি নিজের মতো করে ক্রপ করে নিতে পারবেন। আর যদি আপনাদের প্রয়োজন না পড়ে তাহলে আপনি উপর থেকে টিক মার্ক দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে নেবেন। তো এখন আমরা দেখব কিভাবে এই অলপেপারটিকে জাস্ট আপনি আপনার ফোনে সেট করবেন। সেট করা একেবারে ইজি একটি কাজ। আপনি যে কোনো একটি টেমপ্লেটকে আগে চুজ করে নেবেন। ধরুন আমরা যে টেমপ্লেটটি এখানে চুজ করেছিলাম সেই টেমপ্লেটটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে আমরা দেখতে পারবো সেট অ্যাজ রিংটং চলে আসবে। আমরা জাস্ট এটার উপর ক্লিক করে নেব। আমরা যখনই এটার উপর ক্লিক করবো এখান থেকে জাস্ট দেখতে পারবেন এই অপশনটি চলে যাবে এবং আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে যে আপনাদের ফোনে কিন্তু এখন এটা সেট হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে এই অ্যাপ্লিকেশনটিকে আপনি ইনস্টল করবেন। এই অ্যাপটিকে ইনস্টল করার জন্য সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনি লিখবেন ফুল, তারপর এখানে লিখবেন স্ক্রিন, তারপর এখানে লিখবেন লাভ, তারপর ভিডিও রিংটং। জাস্ট এই লেখাটি লিখে সার্চ করলে আপনি ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন এই অ্যাপসটিকে জাস্ট আপনাদের একবার ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করব অবশ্যই আপনাদের কাছে আজকের এই অ্যাপটি ভালো লেগেছে। যদি অ্যাপটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওকে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং যার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।